দুই নয়নে কেন ঘুম দিলে কি করে জাগি বলো না না গো একবার উঠে কথা বলো না ও গো প্রাণ না একবার উঠে কথা বলো না একটু উঠে কথা বলো আমার দুই নয়নে কেন ঘুম দিলে কি করে জাগি বলো না না গো একবারই উঠে কথা বলো না ও প্রাণ না একবারই উঠে কথা বলো না কত ছিল স্বপ্ন আমার দুই নয়নে তোমায় নিয়ে জেগে থাকবো এই না বাসর ঘরে কত ছিল স্বপ্ন আমার দুই নয়নে তোমায় নিয়ে জেগে থাকবো এই না বাসর ঘরে ও হাজির নারী আমি ও হাজির নারী আমি মিশে যাচ্ছি কেমনে একবার উঠে কথা বলো না ও গো প্রাণ না একবার উঠে কথা বলো না প্রাণ না প্রাণ না প্রাণ না প্রাণ না প্রাণ না প্রাণ না ওই তো কাল নিদ্রায় মগ্ন হয়েছি বিহুলা আর বিলম্ব নয় নাগিনী বাসের ঘরে প্রবেশ করে বাসের ঘরে নিয়েছে কীর্তবাতি তোমার লেজ দিয়ে বাম চরণে কনষ্ট অঙ্গুলি ফোটা দাও তোমার লেজ দিয়ে চার পার্শ্বের বাতিকে তুমি নিভিয়ে দাও আর এই সুযোগে আমার আশা পূর্ণ করে তুমি মা আজ তোমার সঙ্গে করেছি অঙ্গীকার তাই তোমার কাজও সফল করতে হবে মা এই বললে নাগিনী কত সুন্দর মা তার পিতামাতা কত সুন্দর হবে চন্দনে ফোড়া সাচ্ছি তবে শুনে রেখো নাগিনী আপদ বিপদে পড়লে আমার স্মরণ করবে কিন্তু আমার আশা পূর্ণ করবে তাই হবে মা বেশ কেন আজ তোমার সঙ্গে অঙ্গীকার করছিলাম মা কেন তোমার সঙ্গে অঙ্গীকার করেছিলাম আজ আমি এত সুন্দর সন্তানকে আজ ধুলাই মিশে দিতে হবে
আরে সত্য কেন করেছিলাম অনুসা শোনে রে ও আরে চন্দনতি লাখবার লোলাটে সাজে রে লো বলি অর্ধ চন্দ্র সমাজে গগনে মাঝে রে লো ওর তো চন্দ্র সবাজন গগনের মাঝে বলি প্রকাশে দাসনে জাতি রে ও আরে সত্য কেন করেছিলাম আমার জানে রে ও না আমি তার দংশন করতে পারবো না তার পাশে বসে আমি পদসেবাই করবো মা আমি দংশন করতে পারবো না নাগিনী মা তুমি কেন বসে রয়েছো নাগিনী? হে মা আমি তার পদসেবা আছে মা সে হচ্ছে সন্তানের কোনো দোষ নেই মা সে হচ্ছে নির্দোষী মা পদসেবা করতেই থাকবে? নির্দোষ রয়েছে তাই বলে তুমি পদসেবা করবে? হে মা অপরাধ দোষ পেলে নতুন ভাবে তুমি দংশন করবি তো? হে মা মনে পড়ে অতীতের কথা যে অনিরুদ্ধ উষার রথের চাকায় তোমার স্বামী মৃত্যু হয়েছিল নন্দন কারণে সেদিন কঠিন প্রতিজ্ঞা করেছিলে একদিন না একদিন তোমার সীমন্তের সিঁদুর মিশে দেব। স্বর্গের অনিরুদ্ধ উষা মর্তের মাটিতে জন্ম দিয়েছি নাগিনী, তুমি আশা পূর্ণ করো। সত্যি মা আজ পূর্বের কথা মনে পড়েছে তাতেও যদি তুমি সন্তুষ্ট না, না হও, তাতে আমি তাকে দংশন করবো না মা আমি আবার তার পাশাপাশি পদসেবা করবো মা বেশ, নিজের অঙ্গে থেকে মূল ছিটিয়ে মহামন্ত্র দিয়ে মশা তৈরি করে পাঠালাম। যাও মশা, বসো লক্ষিন্দরীর পদতলে, 10 পিলে নাগিনী দংশন করিবে বাম চরণে কলস্ট অঙ্গুলি। যাও। আমি তার পাশে বসে আবার পদসেবা করব। প্রথমবার তাই ক্ষমা করে দিলাম। না, একবার নয় 2 বার আমার করছে পদা আঘাত, না তাতেও আমি তাকে ক্ষমা করে দিলাম। না, তার ক্ষমা নেই, রয়েছে বাসের ঘরে বাতি, সেই কোন স্টাম্প নেই। বাতি ঘাটি ছেড়ে দিয়ে আগামী ব্রহ্মা বিষ্ণু সব সাক্ষী রেখে করিলাম দংশন। বাবা, আমার জন্য বাম পায়ের করুষ্টা আঙ্গুল আগুনে নেই দাও দাও করে চলে যাচ্ছে কেন? ও বেহুলা, তুমি কোথায় গো? এই পবিত্র বাসর যে অন্ধকারে পরিণত হয়েছে গো, তুমি একটিবার এই পবিত্র বাসর ঘরে প্রদীপ জ্বালাও বেহুলা। আমি যে যন্ত্রণা সহ্য করতে পারছি না। আরে উঠো প্রিয়ে, গুণের গরি গো ধনি, উঠো প্রিয়ে।
ওঠো প্রিয়ে গুণের সাগরী গো ধনী, ওঠো প্রিয়ে। কথা বলো বেহুলা। ও বই উঠো প্রিয়ে, জ্বালাও বাতি, আর ভাই আছে বলো কতই রাত্রি, বাতি জ্বালালে যদি প্রাণ বাঁচে গো। ও গো তুমি রইলে নিদ্রা দেশে, আমাকে কামিরালো কিসে, কিসের জ্বালায় আমি সহিতে না। ও গো কোথায় আছো, ও গো পিতা, এসে তুমি করো দেখা, দেখা হলে যদি প্রাণ বাঁচে গো। ও গো বলি প্রিয়ে, চরণ ধরে জল দাও দুই হস্ত ভরে, জল খেলে যদি প্রাণ বাঁচে গো। ও বেহুলা, তুমি না সারাত্রি জেগে থাকতে চেয়েছিলে, তুমি কেন কেন তুমি অমন করে ঘুমিয়ে পড়েছো বলো না বেহুলা। আমি যে তোমাকে ছেড়ে যেতে চাই না বেহুলা, কথা বলো বেহুলা, কথা বলো। আমি যে যন্ত্রণা সহ্য করতে পারছি নে মা। তুমি একটিবারে বাসর করে প্রদীপ জ্বালিয়ে তোমার প্রাণের প্রতিকে রক্ষা করো। জানি বেহুলা, আমি তোমার কাছে প্রেম আলিঙ্গনে চেয়েছি বলে তুমি অভিমান করে ঘুমিয়ে পড়েছো। একটিবার তুমি আমার সঙ্গে কথা বলো বেহুলা, কথা বলো। আরে উঠো উঠো, ওরে বানিয়ার ঝি, আমি মরিলাম কাল নাগের বিষে। বাবা! আহ! মা! আইরে আমার দারুণ বিধি রে, এই ছিল কপালে রে। মা, আমি যার বিষয় জানি সহ্য করতে পারছি না গো বেহুলা, কথা বল বেহুলা।
না। আহ, আমার কোমর যেন জলে যাচ্ছে। ও বেহুলা, কথা বলো প্রিয়ে, একটিবার তুমি আমার সঙ্গে কথা বলো। ও গো, অভিমান করে আর ঘুমিয়ে থেকো না, তোমার প্রাণ পতিকে রক্ষা করো বেহুলা। আমি যে তোমায় ছেড়ে যেতে চাই না, আমি যে বাবা মাকে ছেড়ে যেতে চাই না বেহুলা, কথা বলো তুমি। আহ, ওরে কবরে হইতে বিষয়া মাঝরে বুকে আহ মা বাবা ওরে বুক হইতে বিষয়া মাররে বেহুলা, আমার গলা শুকিয়ে আছে, আমায় একটু জল দাও। ও বেহুলা, আমি যে জল খেতে চাই। বেহুলা, আমায় একটু জল দাও বেহুলা, আমি জল খেলে প্রাণে বেঁচে যাব। বাবা, আরে গলা হইতে বিষয়া মারলে ওরে গলা হইতে বিষয়া মারলে নয়নে। আহ, বেহুলা, তুমি কোথায় বেহুলা? ও বেহুলা, আমি আর কিছু দেখতে পাচ্ছি না। এই পবিত্র বাসরে যেন চারিদিকে অন্ধকার হয়ে গেছে বেহুলা, আমি যে আর কিছু দেখতে পাচ্ছি না। বেহুলা, তুমি কোথায়? বেহুলা, বেহুলা, একটিবার কথা বলো বেহুলা, একটিবার কথা বলো। তুমি তুমি আমার সঙ্গে কথা বলো, একটিবার তুমি আমার সঙ্গে কথা বলো। হলো না বেহুলা, সারা জীবনে তোমার সঙ্গে আমার সংসার করা হলো না। আমি যে তোমায় ছেড়ে যেতে চাইনি বেহুলা। বিদায় বেহুলা, বিদায়। বেঁচে থাকা হলো না পিতা, চম্পলা নগরে তোমারই কারণে পিতা, তোমারই কারণে বেঁচে থাকা হলো না পিতা, চম্পলা ভুবনে তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই বাবা। বেহুলা, বলো না বেহুলা, বিদায়। কত আশায় করলে পিতা লোহার বাসরে ঘর, চলে যাব মরে যাব, যাব
যাব যমঘর। কত আশাই করলে পিতা লোহার বাসরে ঘর, চলে যাব মরে যাব, যাব যমঘর। আসিব না আর ফিরে আগে, শতটা কিলে বেঁচে থাকা হলো না পিতা চম্পলা ভুবনে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা। বাবা মা, বাবা। বিহুলার নয়ন থেকেই এই মাতৃকাল নিদ্রা হরারে একে আমি স্বপ্ন দেখলাম। কে কে যেন আমায় বলে গেল, বেহুলা তুমি ঘুমিয়ে রয়েছ বাসরে ঘরে, তোমার সর্বনাশ হয়ে গেছে। বাসর ঘরে প্রদীপ জ্বলছিল, কি করে নিভিয়ে গেল? না না, এই বাসর ঘরের প্রদীপ আমি জ্বালাবো। ও নির্মল বাতাসে রাতে ও কেন বাণী নিভিল? মানিক রতন বাতি ও গো কে হরিয়া নীল বাতি জ্বালাতে না জ্বলছে গো। ওরে পাও নাই রে বা দাস নাই রে, নাই পবনের গতিবাতি। আর কেমনে নিল আমার মানিক রতন বাতি। কি একবার জ্বালায় বাতি জ্বলে কেন নিভিয়ে যায়? দুইবার বাতি জ্বালাতে গিয়ে বাতি যেন জ্বলে নিভিয়ে যায়। মা মনসা নাম স্মরণ করে তিনবারে বাতি আমি জ্বালালাম। শিখি কে? ওই তো যেন সর্প দেখতে পাচ্ছি, বাসু করছে পালিয়ে যাচ্ছে। তাই স্বর্ণ দাদু দিয়ে আমি অষ্টাঙ্গুল লেজখানা খেয়ে সাবি গো। শিখি তোমার সর্পাঙ্গ যেন কৃষ্ণ বর্ণ হয়ে গেছে কেন? তোমার মুখ দিয়ে যেন গরল বয়ে যায়,
তবে কি আমার সর্বনাশ হয়েছে স্বামী? ওগো, ওগো, তুমি একটিবার কথা বলো। একটিবার তুমি বেহুলা বলে ডাক দাও। একবার দয়া করে জাগো, তোমার হেরি চাঁদ মুখ গো। একবার দয়া করে জাগো, তোমার হেরি চাঁদ মুখ গো। জাগো জাগো ও প্রাণনা, ও ভাগিনী পতি গো। ওগো, তুমি কথা বলো। তুমি না গিলে না তো কি হবে তো গতি গো। একবার তুমি কথা বলো। তোমাকে ছেড়ে আমি কি করে থাকবো স্বামী? কি জবাব দেবো শাশুড়ি মাকে? কি দিয়ে বুঝাবো আমার শ্বশুর ঠাকুরকে? আসিলে ছোড়ো বাবা, কি দিয়ে বোঝাবো গো। আর হায় রে আমার দারুণ বিধি, এ ছিল কপালে গো। আজ বাড়ি দয়া করে জাগো, তোমার হেরি চাঁদ মুখ গো। মা! কতবার বুঝালাম স্বামী গো, বাসের ঘরে দিকে চলো না গো। স্বামী আমার কথা শোনো না। কিন্তু আমি যে মা লক্ষা যেন লক্ষাই লক্ষানি উঠে কথা বলে বাবা। ভেবেছিলাম অন্তিমকালে মায়ের মুখে আগুন দিয়ে মায়ের শেষ ইচ্ছে পূর্ণ করবে বাবা। বুকের মধ্যে আগুন জ্বালিয়ে চলে গেলি লক্ষা। উঠে কথা বলে লক্ষায়, উঠে কথা বল। বৌমা, তোমাকে বলেছিলাম সারানিশি জাগরণ করে থাকবে বৌমা। তুমি কি ঘুমিয়ে গেছিলে বৌমা? লক্ষায় উঠে কথা বল বাবা। ওই আমার আশা না ওরালি রে লক্ষা, বৃথা বয়সে লক্ষা। আমি কথা বলি লক্ষা, একবার
ভেবেছিলাম মনে আমি তুমি দেবে মায়ের মুখে আগুন। লতায় উঠে কথা বলো বাবা, উঠে কথা বলো। আমার আশা না ওরা অনেকা বরণ ডালে নিয়ে গেছে লোক ভাইকে বরণ